স্যারকে স্যার আরেকটা কথা হচ্ছে, আমার এক ভাই বিদেশ থেকে প্রশ্ন করেছে আজকে, যেটা হচ্ছে আপনার অনেকে যারা কৃত্রিম প্রজনন দিয়ে থাকেন আপনারা যে সকল ভাইরা, যে সকল স্যাররা, তো তেনারা নাকি বলছে যে কোনটা করব, সরকারি করব, এসিআই করব, না বাইরে থেকে করব, না কি রকমের করব, এই সম্পর্কে যদি আপনি একটু বলেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন, সবাইকে জানাই কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, প্রিয় খামারি ভাই ও বোনেরা, কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলে আপনারা গরুভিত্তিক নানা রকমের তথ্য আপনারা ইতিপূর্বে আমাদের দেখে থাকেন। আমরা যে মেহেরপুর প্রাণী সম্পদ অফিসে নানা রকমের তথ্যচিত্র আপনাদের সামনে প্রতিনিয়ত উপস্থাপন করি। তো আজকে 2021-এর যে প্রাণী প্রদর্শন যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক রকমের এখানে প্রাণী প্রদর্শন রয়েছে। তার মধ্যে আজকে একটি উন্নত জাতের একটি আপনার ফ্রিজিয়ান যে গরুটি আছে, সেই গরুটি সম্পর্কে কথা বলবে, এবং গরুর যে গাভীটি আছে সেই গাভীটির আপনার মালিক আছে, তিনার সাথে কথা বলবো। এবং এই গাভীটির যিনি বীজ দিয়ে থাকে আমাদের মোফাক্কের হোসেন স্যার, যে কৃত্রিম প্রজনন স্যারের সাথেও আমরা এই বিষয়ে কথা বলবো। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। সাথে আছে আমি রকিবুল ইসলাম রকি। তো আমরা এখন প্রথমের দিকে যিনি এই মানে গাভীটির যিনি মালিক বা খামারি, তিনার সাথে কথা। আপনি কি গরু ও ছাগলের খড়কাটা মেশিন নিয়ে চিন্তিত? আর নয় দূর দূরান্ত, এখন আপনি স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করলে চলে যাবে আপনার কাছে আপনার নিজ শহরে গরুর খড়কাটা মেশিন সহ নানা রকমের মেশিনারিজ পণ্য। তাই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন দিয়ে এখনই যোগাযোগ করুন। কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা আপনার কোন জাতের? এটা হচ্ছে ফিজিয়াম। এটা কি আপনি ছোটবেলা বাচ্চা অবস্থায় আপনার খামারের লালন পালন, না বড় অবস্থায় কিনেছেন? এটা বড় অবস্থায় কিনেছি আমি। এটা কত কেজি দুধ দেয়? এটা হচ্ছে 20 লিটার মতো দুধ দেয়। 20 লিটার। এটার কি বাচ্চা কি করেছে, না এখনো বাচ্চা? একটা বাচ্চা প্রসব করেছে এবং পেটের বাচ্চার বয়স হচ্ছে 6 মাস 20 দিন আজ। 6 মাস 5 দিন আজ। 6 মাস 5 দিন। এটাকে আপনি কি রকমের খাদ্য খাওয়ান? বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের চেলটি আছে, 10 কেজি চেলটি আছে। এর জন্য প্রতিদিন কতটুকু বাজেট রাখেন? প্রতিদিন 1000 টাকার উপরে বাজেট, ক্যাশ টাকা লাগে 1000 টাকা। কি কি খাওয়ান? কি কি খাওয়ান? খোল, চেলটি, গুঁড়া, ফিড, তারপরে হচ্ছে আপনার বিশালি, কাঁচা ঘাস, আর বিভিন্ন ভাত, ফ্যান পানি, কুটনো কাটনা, এইসব ইত্যাদি ইত্যাদি আপনারা খাদ্য খান। আপনার নাম কি? আমার নাম এ.কে.এম. শামীমুল্লাহ। আপনার বাসা? আমার বাসা মেহেরপুর সদর। মেহেরপুর সদরে ফৌজদারি পাড়ায় আপনার বাসা। তো দর্শক বন্ধুরা, ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কিন্তু গাভী। এখন আমি মোফাক্কের হোসেন স্যারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার। স্যার একটু এই পাশে আসেন। স্যার আপনার কিন্তু ভিডিও স্যার আমার দেশের বাইরে অনেক ভাই দেখে। আজকেও এক ভাই প্রশ্ন করেছে, সেই প্রশ্নটার উত্তরও কিছু আপনি দিবেন। তার সাথে আপনাকে প্রথমে বলে রাখতে চাই স্যার, এই গরুটি আমাদের যে সকল প্রান্তিক পর্যায়ে যে সকল খামারি আছে, সে সকল খামারি যদি এই গরুগুলো পালন করে, তাহলে কতটুকু স্যার লাভবান হতে পারবে? একটা দেশি গরু সাধারণত 2 লিটার দুধ দেয়, কিন্তু একটা ফ্রিজিয়ান গরু সর্বোচ্চ 70 লিটার পর্যন্ত দুধ দিতে পারে। আবার যদি ষাঁড় হয় তাহলে 1000 থেকে 1400, সর্বোচ্চ 2400 কেজি পর্যন্ত ওজন হয় একটা ফ্রিজিয়ান, 100% ফ্রিজিয়ান যদি জাত হয়। তো সরকারের মূল উদ্দেশ্য যে মাংসে আমরা ইতিমধ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি, দুধে আমরা কিছুটা পিছায় আছি। আমাদের মাথা প্রতি দুধের চাহিদা 250 গ্রাম, কিন্তু আমরা ইতিমধ্যে 175 গ্রাম পর্যন্ত অ্যাচিভমেন্ট করতে পেরেছি। আগামী 2-3 বছরের মধ্যে ইনশাল্লাহ দুধেও বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে বলে আশা করি। আর মাংসে তো জানেন, ইতিমধ্যে মাংসে আমরা স্বয়ংসম্পূর্ণ অর্জন করে বিগত কয়েক বছরে আমরা মাংসে উদ্বুদ্ধ থাকে, অতিরিক্ত মাংস বিদেশে প্রক্রিয়াজাত করার প্রক্রিয়াও চলছে। তো এগুলো সবই হয়েছে, কিন্তু আমাদের এই যে মানে যে কৃত্রিম প্রজননের মাধ্যমে যে জাত উন্নয়ন করছি, সেই উন্নয়নেরই ফসল আমরা দেখতে পাচ্ছি এখানে। ধন্যবাদ স্যারকে। স্যার আরেকটা কথা হচ্ছে, আমার এক ভাই বিদেশ থেকে প্রশ্ন করেছে আজকে, যেটা হচ্ছে আপনার অনেকে যারা কৃত্রিম প্রজনন দিয়ে থাকেন আপনারা যে সকল ভাইরা, যে সকল স্যাররা, তো তেনারা নাকি বলছে যে কোনটা করব, সরকারি করব, এসিআই করব, না বাইরে থেকে করব, না কি রকমের করব, এই সম্পর্কে যদি আপনি একটু বলেন।
না, গভর্নমেন্টের টার্গেট এখন যে মাংসে যেহেতু ফুলফিল হয়ে গেছে আমাদের, তাহলে এখন মূল টার্গেট দুধে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা। দুধে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে হলে আমাদের অবশ্যই ফ্রিজিয়ানে যেতে হবে। বিভিন্ন কোম্পানি যেগুলো ফ্রিজিয়ান বাদে অন্যান্য যেগুলো সাপ্লাই দেয়, বিশেষ করে ব্রাহ্মা, গভর্নমেন্ট ইতিমধ্যে ব্রাহ্মা কিন্তু স্থগিত করছে যে ব্রাহ্মা বীজ আর দেওয়া যাবে না। কিন্তু বিভিন্ন কোম্পানি দেখা যাচ্ছে যে ব্রাহ্মার বীজ এখনও বাজারজাত করছে, যেগুলো বেআইনি। এ ব্যাপারে সরকার যথাযথ পদক্ষেপ নেবে বলে আমি আশা প্রকাশ করি। আর দুধের উৎপাদনের জন্য ফ্রিজিয়ানের কোনো বিকল্প নাই, সে আপনার দেশি হোক আর বিদেশি হোক। যখন জাত উন্নয়ন হবে তখন জাত উন্নয়নের প্রথমের দিকে অবশ্যই সেটাকে 100% ফ্রিজিয়ান দিয়ে তার জাতটা উন্নয়ন করতে হবে। পরবর্তীতে যখন অতি বেশি পার্সেন্টেজ হয়ে যাবে তখন হয়তো কিছু কম পার্সেন্টেজ দিয়ে তখন প্রজনন করানো যেতে পারে, কারণ তখন বেশি পার্সেন্টেজ দিলে অনেক সময় কনসেপ্ট করতে চায় না। তখন আমরা পার্সেন্টেজ বেশি হয়ে গেলে পারে তার বাছুর ভালো হওয়ার জন্যে, তার দুধ উৎপাদন ভালো হওয়ার জন্য তখন আমরা একটু কম পার্সেন্টেজের বীজ দিয়ে থাকি, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক, তবে অবশ্যই সেটা ফ্রিজিয়ান হতে হবে, ফ্রিজিয়ান। ধন্যবাদ স্যারকে। তো আপনারা শুনলেন, আর আপনাদেরকে এইদিকে দেখায় অনেক বড় বড় জাতের কিছু গরু আছে, যে গরুগুলো আপনার অনেক বড় বড় জাতের। আমরা এই গরুগুলার প্রতিবেদন এরপরে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর এখানে গাভীর প্রতিবেদনটা আমরা এখানে শেষ করছি। এবার আমরা ষাঁড় গরুর প্রতিবেদনটা আপনাদের দেখাবো। আপনারা এই ডেসক্রিপশন বক্সে এবং আমাদের চ্যানেলটা যদি ভিজিট করেন তাহলে ষাঁড় গরুর যে প্রতিবেদনটা রয়েছে সেই প্রতিবেদনটা দেখতে পাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। তো দর্শক বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।